ওয়েলকাম টু মাই কুকিং শো। আজকে বানাচ্ছি চিকেন আলু গোশত। গরুর গোশত না বা খাসির গোশত না, চিকেন আলু গোশত। এটা আমাদের সেই যে ঝোল ঝোল চিকেন, ছোটোবেলা থেকে যেটা আমরা অনেকেই পছন্দ করি, এটা সেরকম। তো এটা আমি একেবারেই ওইভাবে করবো, হালকা হালকা যে ঝোলটা হয় সেরকম। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এটা আপনারা সবাই খান সবসময় বাসায়, ভাত দিয়ে আমরা সবাই খুব পছন্দ করি। আচ্ছা, এখানে আমরা চিকেন নিয়েছি 4 টুকরো। অল্প করে একটু পেঁয়াজ, ছোট্ট একটা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা লাস্টে একটু বেরেস্তা করে দেবো। হলুদ, মরিচ আর ধনিয়া নিয়েছি 1 চা চামচ করে। জিরা নিয়েছি 1 চা চামচ। গরম মশলা নিয়েছি ছোট্ট 2-3 টুকরা, এটা আমি ক্রাশ করে দেবো। আদা রসুন বাটা নিয়েছি 2 চা চামচ। পেঁয়াজ বাটা নিয়েছি 2 টেবিল চামচ। আর একটুখানি 2 টেবিল চামচ দই নিয়েছি। কাঁচামরিচ নিয়েছি 3টা, আর গোলমরিচ। এই দিয়ে আমাদের সবার পরিচিত, সবার প্রিয়, হালকা আর মজাদার আলু দিয়ে মুরগির ঝোল। একটা মিডিয়াম সাইজের আলু টুকরা করে কাটা। For like 10 minutes. এখন আলুটা দিলাম। আলু একটু নেড়ে দিই। খোলা অবস্থায় আর কিছুক্ষণ থাকুক, পানি আর একটু পরে দেবো, তেলে এসছে। এখন আমি এখানে একটু দই দেব। এই যে দইটা, পানি ফুটিয়ে নিচ্ছি।
প্রায় খাঁটি আলু মুরগির ঝোল হবে। এখন আমি ঢেকে দিচ্ছি প্রায় 25 মিনিটের জন্য। আধা ঘন্টার জন্য ঢেকে দেওয়া যায়। মনে হচ্ছে হয়ে গেছে। এখন আমি এই যে একটুখানি সামান্য একটু তেলের মধ্যে বেরেস্তার মতো করেছিলাম, হালকা সেটা দিলাম ফ্লেভারটা ইনফিউজ হওয়ার জন্য। সাথে তেলটুকু কাঁচামরিচ দিয়ে দেবো। এটাকে চুলাটা আঁচ কমিয়ে দিয়ে 10 মিনিট থাকবে। আরো একটু গোলমরিচ দিয়ে দিই। একটু স্লিট করে দিয়ে দিচ্ছি। এখন এটা অল্প আছে, আরো 10 মিনিট থাকবে। 10 মিনিটস। হয়ে গেছে রান্না। চুলাটা বন্ধ করে দিই। জিরা আর গরম মশলার ফাঁকি দিচ্ছি। এখন ঢেকে রেখে দিচ্ছি।